Assalamu alaikum. Hey everyone, welcome to Painting for All course. In this class, we will learn how to paint skies and clouds effortlessly using acrylic paints. Now, let's dive into creating beautiful skies and clouds. মেঘ কখনো কখনো হালকা তুলোর মতো থাকে, আবার কখনো ঘন হয়ে ঝড়ের আভাস দেয়। আকাশের এই ভেসে বেড়ানো শিল্পীরা কখনো রোদের সঙ্গে খেলা করে, আবার কখনো আলো আঁধারির রহস্য তৈরি করে। দূর থেকে দেখলে মনে হয় কেউ যেন আকাশে তুলোর আঁচড় টেনে দিয়ে গেছে, অগোছালো অথচ দারুণ ছন্দময়। মেঘ আঁকা দেখতে যতটা সহজ মনে হয়, আসলে তা একটু বেশি যত্নের কাজ। কারণ মেঘ শুধু সাদা নয়, এর ভেতরে লুকিয়ে থাকে আলো, ছায়া আর আকাশের নিজস্ব প্রতিফলন। মেঘের ওপর আকাশের প্রতিফলন সাধারণত ছায়ার অংশেই বেশি পড়ে থাকে। মেঘ এবং আকাশ আঁকার জন্য আমি যে রঙগুলো ব্যবহার করছি সেগুলো হলো মনমার্ট ব্র্যান্ডের টাইটানিয়াম হোয়াইট, আল্ট্রামারিন ব্লু, ডিপ স্যান এবং আল্ট্রামারিন ব্লু মিক্স, ভার্মিলিয়ন রেড, ক্রিমসন রেড এবং মিডিয়াম ইয়েলো কালার। আকাশ এঁকে নেওয়ার জন্য আমি মনমার্টের আল্ট্রামারিন ব্লু, ডিপ সায়ান এবং টাইটানিয়াম হোয়াইট কালার ইউজ করছি। এখানে পার্সেন্টেজটা আপনারা কালার মিক্সিং দেখলেই বুঝতে পারবেন। আকাশের কালার অ্যাপ্লাই এবং ব্লেন্ডিংয়ের জন্য আমি একটি ফ্ল্যাট ব্রাশ ব্যবহার করছি। অ্যাক্রিলিক কালার খুব দ্রুতই ব্লেন্ডিং করা প্রয়োজন, কারণ এটি খুব দ্রুত শুকিয়েও যায়। তাই চেষ্টা করবেন কালার ভেজে থাকা অবস্থাতেই ব্লেন্ডিং করে নিতে, এতে ফ্ল্যাট ব্রাশ দিয়েই খুব সহজে কালার ব্লেন্ড করে নেওয়া যায়। আকাশের ন্যাচারাল ইফেক্ট আনতে উপরের কালারের তুলনায় নিচের কালারটা কিছুটা লাইট রাখবো। কালার লাইট করতে টাইটানিয়াম হোয়াইট কালার ইউজ করছি। কালার ভেজা থাকা অবস্থাতেই একটি অপরটির সাথে ব্লেন্ড করে নেব, এতে ন্যাচারাল ইফেক্ট তৈরি হবে। ওয়েট অন ওয়েট মেথড ফলো করে ফিলবার্ট ব্রাশ ব্যবহার করে মেঘের শেপ দিয়ে নেব। ওয়েট অন ওয়েট টেকনিকের মাধ্যমে যখন আপনি একটি রঙে ভেজা ক্যানভাসের অপর একটি রং প্রয়োগ করেন, তখন রঙগুলো একে অপরের সাথে ব্লেন্ড হয়ে যায়। মেঘ আঁকার জন্য যদি একটি ভেজা ক্যানভাসের ওপর টাইটানিয়াম হোয়াইট বা কোবাল্ট ব্লু অ্যাড করা হয়, তাহলে একটি সফট অথবা নরম মেঘ পাওয়া যাবে। এই প্রসেসকেই ওয়েট অন ওয়েট বলা হয়। একই প্রসেসে সবগুলো আকাশের ব্যাকগ্রাউন্ড এঁকে নেব। এবার একটি ফ্ল্যাট ব্রাশের মাধ্যমে পূর্বে এঁকে নেওয়া মেঘের ওপর হাইলাইটস অ্যাড করছি। মেঘে হাইলাইটস অ্যাড করার সময় অবশ্যই আলোর উৎস এবং কোথা থেকে আলো আসছে সেটা মাথায় রাখতে হবে। ওয়েট অন ওয়েট টেকনিক ফলো করলে শুধুমাত্র সাদা বা টাইটানিয়াম হোয়াইট কালার অ্যাড করেই সম্পূর্ণ একটি মেঘ এঁকে নেওয়া যায়, অথবা চাইলে অন্য কোনো কালার দিয়েও ডেপথ অ্যাড করা যায়। মেঘ আঁকার সময় অথবা মেঘের হাইলাইটস অ্যাড করার সময় অবশ্যই এর শেপের ব্যাপারে খেয়াল রাখতে হবে।
এবার খুবই সিম্পল ওয়েতে শুধুমাত্র একটি স্পঞ্জ ব্যবহার করে মেঘ এঁকে দেখাবো। এখানেও মেঘ আঁকার জন্য আমি শুধুমাত্র টাইটানিয়াম হোয়াইট কালার অ্যাড করছি, তবে এটি কিন্তু ওয়েট অন ড্রাই টেকনিক। কত সিম্পল ওয়েতেই নরম মেঘ আঁকা হয়ে গেল। এবার আমি মেঘের রিফ্লেকশনের বেজের জন্য কুল গ্রে কালার তৈরি করে নিচ্ছি। গ্রে কালার তৈরি করতে সরাসরি ব্ল্যাক কালার ইউজ না করে আমি আলট্রামারিন ব্লু, মিডিয়াম ইয়েলো, ভার্মিলিয়ন রেড, ক্রিমসন রেড এবং টাইটানিয়াম হোয়াইট কালার ইউজ করছি। এখানে ব্লুয়ের পার্সেন্টেজ বেশি হলে কালারটা কুল গ্রে হবে, এবং যদি ইয়েলো অথবা অরেঞ্জ, ইয়েলো না অরেঞ্জই বলা যায়, অরেঞ্জ কালারের পার্সেন্টেজ বেশি হলে কালারটা ওয়ার্ম গ্রে কালার হবে, যেমনটা ভিডিওতে দেখা যাচ্ছে। এবার কুল গ্রে কালার এবং ফিল্বার ব্রাশ ব্যবহার করে মেঘের শেপ এঁকে নিচ্ছি। মেঘকে কিন্তু সাধারণত প্রধান 3টি শ্রেণীতে ভাগ করা যায়। আচ্ছা বলেন তো এগুলো কি কি? এবার কুল গ্রে কালারের সাথে টাইটানিয়াম হোয়াইট কালার অ্যাড করে অ্যাপ্লাই করছি। পূর্বেই কুল গ্রে কালার দিয়ে কিন্তু আমি মেঘের পুরো শেপটি দিইনি। এবার টাইটানিয়াম হোয়াইট কালার অ্যাড করে পুরো শেপটি দিয়ে নিব। কালারটি ড্রাই হয়ে গেলে ফিল্টার ব্রাশ ব্যবহার করি এর ওপর টাইটানিয়াম হোয়াইট কালার দিয়ে হাইলাইটস অ্যাড করে নিব। হাইলাইটস অ্যাড করতে প্রয়োজন অনুযায়ী ডিটেইল লাইনার, রাউন্ড ব্রাশ, ফিল্টার ব্রাশ, এমনকি ফ্ল্যাট ব্রাশও ব্যবহার করা যেতে পারে। প্রয়োজন অনুযায়ী কয়েক লেয়ারে হাইলাইটস অ্যাড করা যেতে পারে। ব্রাশে কালারের পরিমাণ বেশি হয়ে গেলে স্পঞ্জ অথবা টাওয়াল ব্যবহার করে কালার কমিয়ে নেওয়া যেতে পারে। এতে পেইন্টিংয়ের প্রয়োজন অনুযায়ী ন্যাচারাল এফেক্ট পাওয়া যায়। মেঘের কালার ব্লেন্ডিং করতে ফিঙ্গার টিপ অথবা ভেজা ব্রাশ ব্যবহার করা যায়, তবে খেয়াল রাখতে হবে ব্রাশে যেন অতিরিক্ত পানি না থাকে। আগের নিয়মেই গ্রে কালার তৈরি করে নিচ্ছি।
ফিল্বার্ট ব্রাশ ব্যবহার করে গ্রে কালারের মাধ্যমে মেঘে শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি কুল গ্রে কালার ব্যবহার করছি। টাইটানিয়াম হোয়াইটের সাথে কিছুটা কুল গ্রে কালার অ্যাড করে সম্পূর্ণ মেঘের শেপ দিয়ে নেব। টাইটানিয়াম হোয়াইট এবং ফিল্বার্ট ব্রাশ ব্যবহার করে কয়েক লেয়ারে হাইলাইটস অ্যাড করে নেব। এবার ডিটেইল লাইনার এবং টাইটানিয়াম হোয়াইট কালার ব্যবহার করে হাইলাইটস অ্যাড করব। এতে ছোট ছোট হাইলাইটস অ্যাড করতেও সুবিধা হবে। এবারও পূর্বের নিয়মে কুল গ্রে কালার ইউজ করে মেঘে শেপ দিচ্ছি। এখানে আমি ফিল্বার্ট ব্রাশ ব্যবহার করছি। টাইটানিয়াম হোয়াইট কালার অ্যাড করে মেঘের শেপ এবং মেঘের হাইলাইটস অ্যাড করব। ডিটেইল লাইনার ব্যবহার করে মেঘের ছোট ছোট ডিটেলস অ্যাড করে নিব। এই কালার ব্লেন্ড আউট করতে একটি রাউন্ড ব্রাশ ব্যবহার করছি। রাউন্ড ব্রাশটিতে কোনো কালার অ্যাড করা হয়নি। ব্রাশটি কিছুটা ভেজা, তবে খুব বেশি পানি নেই। এভাবেই পুরো মেঘে কালার অ্যাপ্লাই করে স্মুথ করে নেব এবং প্রয়োজন অনুযায়ী শ্যাডো অ্যাড করব।
এবার কিছু কিছু জায়গায় কুল গ্রে কালার ব্যবহার করে শ্যাডো অ্যাড করে নেব। প্রয়োজন অনুযায়ী কয়েক লেয়ারে হাইলাইটস অ্যাড করব। মেঘে খুব বেশি উজ্জ্বল অংশ বোঝাতে ইয়েলো কালারের সাথে হোয়াইট কালার অ্যাড করে খুবই সামান্য ইয়েলোইশ টোন এনে সেটা ইউজ করা যায়। এবার কুল গ্রে, ওয়ার্ম গ্রে এবং লাইট গ্রে কালার ইউজ করে মেঘের শেপ দিয়ে নেব। কালারগুলো যতটা সম্ভব স্মুথলি ব্লেন্ড আউট করে নিব। এবার ফিলবার্ট ব্রাশ এবং টাইটানিয়াম হোয়াইট কালার ইউজ করে হাইলাইটস অ্যাড করব। প্রয়োজন অনুযায়ী কয়েকটি লেয়ারে হাইলাইটস অ্যাড করে নেব। মেঘ আঁকার সময় আকাশের আলোর উৎস, মেঘের হাইলাইটস, ছায়া, আকাশের রিফ্লেকশন এবং মেঘের শেপ এর দিকে খেয়াল রাখা খুবই জরুরি। এর জন্য রেগুলার মেঘ আঁকা প্র্যাকটিস করতে হবে। এছাড়াও মেঘকে পর্যবেক্ষণ করাও জরুরি।
এবার ডিটেইল লাইনার দিয়ে হাইলাইটস অ্যাড করে কুল গ্রে এবং টাইটানিয়াম হোয়াইট কালার ব্লেন্ড করে নেব। এতে সহজেই ন্যাচারাল ইফেক্ট পাওয়া যাবে। ফিনিশিং টাচ হিসেবে হাইলাইটস এবং শ্যাডোজ অ্যাড করে নিব। And that brings us to the end of today's session in Painting for All. ক্লাসটি কেমন লাগলো এবং ক্লাস সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।